আলাইকুম। আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সাইপিতে কিভাবে লোড ক্যালকুলেশনটা করা যায়। সাইপি লোড ক্যালকুলেশন মানে হচ্ছে Hvac এর যে আমরা কুলিং লোড ক্যালকুলেশনটা করি, সেই কুলিং লোড ক্যালকুলেশনটা এখান থেকে কিভাবে করা যায় এবং কিভাবে ভেন্টিলেশনটা করা যায়। সো আমরা প্রথমে চলে যাই, আমরা যে ডিজাইনটা প্রথমে আইএফসি বিল্ডার্স এ দাঁড় করিয়েছিলাম ওই ডিজাইনটা আমরা বের করি। দেন আমরা কাজটা শুরু করব। এটা হচ্ছে আমাদের আইএফসি বিল্ডার্স এর ডিজাইন করা ছিল এবং এই ডিজাইন থেকে যখন আমরা সাইপি থার্মাল লোড পুলিং ক্যালকুলেশনে যাব, সেই সফটওয়্যারটা যাওয়ার আগে এখান থেকে কিছু জিনিস আমাদের জেনে নেওয়া দরকার। যখন আমরা এই রুমগুলা তৈরি করি তখন এই রুমগুলোকে আমরা ডিফাইন করে দিয়েছিলাম যে আসলে কোনটা কোন রুম। তো এইটা যদি ডিফাইন না করে দেই তাহলে আমরা আসলে সাইপি থার্মাল লোড পুলিংটা ইউজ করতে পারবো না। তো এই ক্ষেত্রে যেটা হচ্ছে যে এইখানে যে অ্যাসাইন অপশনগুলো দেওয়া আছে এগুলো আমি আগে করে রেখেছিলাম, যেমন এখানে গেলে হয়তো বোঝা যাবে। প্রথমে হচ্ছে আমার ব্যাটারি রুম, তারপরে কন্ট্রোল রুম, এরপরে হচ্ছে ম্যানেজার রুম, টয়লেট, প্রিন্টিং, টয়লেট, স্টেয়ার। এই জায়গাগুলো আমি আগে ডিফাইন করে রেখেছিলাম। এখন আমরা চলে যাব সাইপিক থার্মাল লোডে। এই সফটওয়্যারটাও হচ্ছে যেটা আমরা দেখলাম, এটা তো সাইপি বিম সার্ভারে। আমরা বিম সার্ভার সেন্টারে গেলে অটোমেটিক আমরা এই ডিজাইনটা পেয়ে যাব। যেহেতু আমি এর আগে একটু প্রজেক্ট করেছি আইএফসি বিল্ডার্সে, সো আমি সেম নামেই প্রজেক্টটাকে সার্চ করব। সেটাকে ইনপুট করে নিচ্ছি। এই সাইপি বিম সার্ভারে এসে স্টোরে ক্লিক করলে আমরা আসলে স্টোর থেকেই হচ্ছে এই সাইপি থার্মাল লোডটা আমরা বের করে নিতে পারবো। এই সফটওয়্যারটা ফ্রি। সো এখানে গিয়ে ডিস্ট্রিবিউটর নাম দিতে হবে যে কোন কোম্পানি তৈরি করা, কারণ সাইপির বাইরেও এখানে অনেক কোম্পানি তাদের সফটওয়্যার গুলো ড্রপ করেছে। তো আমরা সাইপির সফটওয়্যার গুলাই নিব। এখানে সাইপি, এখানে সাইপি থার্মাল লোড, এটা ফ্রি সফটওয়্যার। যে সফটওয়্যার গুলো ফ্রি আছে এগুলো আসলে আমাদের পেমেন্ট করতে হবে না, এগুলো আমরা ফ্রি ইউজ করতে পারবো। তবে অ্যাডভান্স কিছু লেভেলের কিছু মডিউল ইউজ করতে হলে আমাদেরকে সেগুলো পেমেন্ট করে নিতে হবে। আমরা ডিজাইনে ব্যাক করি। সো এখানে সাইপি থার্মাল লোডটাতে হচ্ছে যেটা আমাদের ডিজাইনটা চলে আসছে। যদি আমার কোনো ডিজাইনে প্রবলেম থাকতো তাহলে এখানে ইনপুটটা হতো না। যেহেতু আমরা আগের ডিজাইনে দেখেছি আমরা সাইপা লাক্স ইউজ করে লাইটিং অ্যানালাইসিসটা করেছি কিভাবে। সো যদি আমি চাই তাহলে এইখানেও আমি এটা নিতে পারবো, আর যদি না চাই তাহলে আমি এখানে টিক না দিলে চলবে। এটা পরবর্তীতে এটা ডিজাইনের সাথে ইনপুট হবে না। সো আমরা পরবর্তীতে স্টেপে চলে যাচ্ছি। আমি ইনপুট করে নিচ্ছি। ইনপুট হয়ে গিয়েছে।
আমরা এখানে ডিজাইনটা দেখতে পাচ্ছি। থ্রিডিতে দেখতে পাচ্ছি এখনো কিছুই হয়নি। সো ফার্স্ট হচ্ছে যেটা আমাদের করতে হবে, ডিজাইনটা আসার পর এখানে সেভ করে নিতে হবে। তারপর যেটা হচ্ছে আমাদের লাইব্রেরিতে দেখতে হবে স্পেসটা। আসার পরে এইখান থেকে আমাদের প্রত্যেকটা জিনিসটাকে, যেমন আমি স্পেসে ক্লিক করার পর পুরো জায়গাটা দেখাচ্ছে। আমি যে জায়গাগুলো আগে অ্যাসাইন করে দিয়ে আসছিলাম, যেগুলো আমার স্পেস, সেই স্পেস গুলো এখানে সে দেখাচ্ছে। যদি স্পেস আমি ক্লিক করি, যে এই জায়গাগুলোকে আমি ডিফাইন করেছিলাম, আগে অ্যাসাইন করে দিয়ে আসছিলাম। তো এই স্পেসটাকে প্রথমে যেটা ক্লিক করতে হবে, ক্লিক করার পর এটাকে আমাদের ডিফাইন করে দিতে হবে যে অকুপাইড আর নন অকুপাইড। কারণ আমাদের বিভিন্ন জায়গায় স্টোর থাকবে, বিভিন্ন জায়গায় থাকবে না, সেই জায়গাগুলো আমাদের ডিফাইন করে দিয়ে আসতে হবে। সেই জায়গাটা অকুপাইড। এবং এটা হিটিং আর কুলিং ক্যালকুলেশন আমরা কোনটা করতে চাচ্ছি। তো আমরা শুধু অনলি কুলিংটা করতে চাচ্ছি। কুলিং টেম্পারেচার আমরা মিনিমামটা কত কুলিং টেম্পারেচার চাচ্ছি সেটা এখানে ডিফাইন করে দিতে হবে। তো আমরা এখানে 25 দিচ্ছি। রিলেটিভ হিউমিডিটিটা কত যাচ্ছে ইন্টারনাল, তো আমরা এখানে 55 দিয়ে দিচ্ছি। যদিও আমরা হিটিং নিয়ে কাজ করতেছি না, তো আমাদের এখানে হিটিংটা না দিলেও চলবে। দেন আমাদের ভেন্টিলেশনটা, এখানে যেটা হচ্ছে আমাদের পুরোপুরি ASHRAE 2013 অনুযায়ী আমাদের এই ভেন্টিলেশন সিস্টেমটা পুরোটাই হচ্ছে। তো এখানে দেখতে পারবেন যে এখানে দেওয়া আছে যে ASHRAE 62.1 2013 অনুযায়ী আমাদের এখানে প্রত্যেকটা জিনিস ইনপুট করা আছে। তো এখানে থেকে হয়তো ওই সমস্যাটা থাকবে না যে আমরা ASHRAE অনুযায়ী করেছি কিনা, বা অন্য কোনো ডিজাইন অনুযায়ী করেছি কিনা, গাইডলাইন অনুযায়ী করেছি কিনা। এখানে পুরোপুরি ASHRAE গাইডলাইন অনুযায়ী করা। সো এই সমস্যা নাই। সো এখানে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি দেওয়া আছে যে কোন ফ্যাসিলিটি আমরা কাজ করতেছি, যে এটা প্রিমিসেসটা কি হতে পারে, এডুকেশন, ফুড, জেনারেল, অফিস বিল্ডিং, মিসলেনিয়াস। তো যেহেতু আমরা এটা একটা অফিস বিল্ডিং এবং এটা বলবো কি কন্ট্রোল রুম, তো আমরা এখানে যেটা অফিস রুমে চলে যাব। সো অফিস স্পেস হিসেবে আমরা এটাকে কাউন্ট করতেছি। যদি অন্য কিছু চিন্তা করতে মিসলেনিয়াস স্পেস থাকতে পারে, এখানে ডিফারেন্ট টাইপের স্পেস তৈরি করা আছে। পাবলিক অ্যাক্সেসিবিলিটি আছে, রিটেল আছে, স্পোর্টস অ্যানিমেশন আছে, জেনারেল আছে। সো আমরা অফিস হিসেবে কাউন্ট করতেছি এটা, তার জন্য অফিসের স্পেসটাকে আমরা কাউন্ট করতেছি। এখানে দেখা যাচ্ছে পার পারসন লিটার পার সেকেন্ড হচ্ছে 9। সো এটাকে আমরা অ্যাকসেপ্ট করে দিলাম। হিটিং সিচুয়েশন, থার্মাল এফিসিয়েন্সি আমরা চুজ করে নিচ্ছি। দেন হচ্ছে ইন্টারনাল হিট গেইন। ইন্টারনাল হিট গেইনে হচ্ছে এটাও ASHRAE গাইডলাইনে চলে যাবে। সো আমরা যেহেতু অফিস বিল্ডিং নিয়েছিলাম, এখানে অফিস বিল্ডিংটা আমাদের ডিক্লেয়ার করে দিতে হবে। এখানে হচ্ছে স্টেট অফ অ্যাক্টিভিটি, আমরা কোন টাইপের এখানে ডিগ্রিটা কি করতেছি, চুজ করতেছি, সেই জায়গাটা আমাদের চুজ করে দিতে হবে। কারণ আমরা ফ্যাক্টরি নিচ্ছি, বা কোনো সুপার শপে নিচ্ছি, বা কোনো ড্যান্স বারে নিচ্ছি, রেস্টুরেন্টে নিচ্ছি, বা ড্রাগ স্টোরে নিচ্ছি, সেটা এখানে উল্লেখ করতে হবে। ফ্যাক্টরি হতে পারে হেভি ফ্যাক্টরি, মিডিয়াম ফ্যাক্টরি, মেশিন অনেক। এই জায়গাগুলোতে আমাদের ক্লিয়ার করে দিতে হবে এই জায়গা থেকে। সো যেহেতু আমরা এখানে অফিস নিয়ে আসছিলাম, তো আমরা এখানে মডারেট আছে, লাইটিং আছে, মানে অফিস টাইপের আছে যে স্টেডিয়াম, মডারেট, স্টানিং। তো আমরা এখানে মডারেটটাই নিয়ে নিচ্ছি। আর ফ্যামিলি রেশিওটা অটোমেটিক নিয়ে যাবে, এবং এই কোডটাও হচ্ছে আমাদের এখানে ASHRAE অনুযায়ী চলে আসতেছে। ইনফিল্ট্রেশন যদি আমাদের দরকার হয় তাহলে আমরা দিতে পারবো, যদি না দরকার তাহলে দরকার নেই। তারপর হচ্ছে ইন্টারনাল ইকুইপমেন্ট, আমরা মিডিয়াম নিয়ে নিচ্ছি লাইটের জায়গাটা। আর একটা আছে লাইটিং। এখানে লাইটিং ফ্যাসিলিটি কি টাইপের হচ্ছে বা কি টাইপের ইউজের জন্য হচ্ছে সেটা উল্লেখ করে দিই। যেহেতু আমরা অফিস নিয়েছিলাম, তো অফিসটাকে আমরা দিয়ে নিচ্ছি। আর লাইটটা কি টাইপের হচ্ছে, নন সিলিং, ফ্লোরেসেন্ট, ডাউন সিলিং, ডাউন লাইট।
মিসলেনিয়াস লোডটা এখানে দিয়ে দিতে হচ্ছে যে মিসলেনিয়াসটা অটোমেটিক নিয়ে নেবে যেখানে কি যাচ্ছে, যদি চাওয়া হয় তাহলে সে এখানে আরো মানে বাড়ানো কমানো যাবে একবার স্ট্যান্ডার্ড, কিন্তু এখানে যেটা আসছে সেটা অটোমেটিক আমাদের এখানে যেটা দেওয়া ছিল সিস্টেমে, সেই সিস্টেমটা অটোমেটিক নিয়ে নিয়েছে। সো এটা অ্যাকসেপ্ট দিয়ে দিতে হবে। সো আমার এই স্পেস যেটা আমরা ক্লিক করছি এটা হয়ে গিয়েছে। এটা এরপর হচ্ছে ফেসকেট, মানে যেটা হচ্ছে ওয়াল, আমার ওয়ালগুলো আমাদের যেটা ডিফাইন করা ছিল সেই ওয়ালগুলো এখানে দেখাবে সে ক্লিক করলে। সো আউটডোর ওয়ালটা আমরা প্রথমে ডিফাইন করতেছি। এখানে প্রথমে হচ্ছে যে আমি এখানে নিজে থেকে আমাদের যেটা দরকার সেটা আমরা ডিফাইন করতে পারবো, যে এটা আমার দরকার হচ্ছে আমি এখান থেকে এটা নিয়ে নিচ্ছি, অথবা আমার ভ্যারিয়েবল আমি নিজে যদি মান দিতে চাই সেটা আমি দিতে পারবো। সো এখানে ডিপেন্ড করা যে আমি কিভাবে চিন্তা করতেছি, আমার যেটা আমাদের কান্ট্রি বেসে যে স্ট্যান্ডার্ড আছে সেটা যদি আমাদের এখানে দিতে হয় তাহলে আমরা সেটা দিয়ে দিতে পারবো, অথবা যেখানে এখানে বিল্ডিং দেয়া আছে সফটওয়্যার সেটা আমরা নিতে পারবো। সো আমাদের এটা ব্রিক ওয়াল, আমরা ব্রিক ওয়ালটাই নিচ্ছি। এখন ব্রিক ওয়ালটা মানে ইউভিটার এর ভ্যালুটা কত আসছে সেটা আমরা নিয়ে নিচ্ছি। সো আমি এখানে একটা ধরে নিচ্ছি। তো ডিজাইন করার সময় যারা করবে তারা যদি চায় তাদের মানটা ডিফাইন করার জন্য আলাদা করে, তো সেটা আলাদা করে সে নিতেও পারবে, সে তার নিজের মানটা এখানে বসাতে পারবে। এই যেটা এইভাবে যদি সে চায় তাহলে সে এখানে মানটা বসিয়ে ফেলতে পারবে। তো যেহেতু আমরা এখানে যেটা সিস্টেম আছে আমরা সেটাই নিচ্ছি, সো এখান থেকে আমরা নিচ্ছি। তো আমি এখানে একটা নিচ্ছি যে ব্রেক ইনসুলেশন বোর্ড নিচ্ছি 200 এর, এটাকে আমি টিক দিয়ে দিচ্ছি, অথবা এটাও নিতে পারি আমি। তো আমি 200 এমএম নিচ্ছি যেহেতু আমার এখানে ওয়ালটা 200 এমএম ছিল। সো এটা হচ্ছে ASHRAE স্ট্যান্ডার্ড অনুযায়ী হচ্ছে, মানে আমি যে সফটওয়্যারটা পুরো কাজ করতেছি এটা পুরোপুরি ASHRAE স্ট্যান্ডার্ড অনুযায়ী হচ্ছে। এখানে আমার থিকনেস চলে আসছে, কন্ডাক্টিভিটি, থার্মাল রেজিস্ট্যান্স চলে আসছে, ডেনসিটি চলে আসছে, স্পেসিফিক্যালি আমি দেখে নিতে পারবো যে আমার কি কি দরকার আছে। আর এখানে হচ্ছে যে আমার অবজারভেশনটা যদি আমি চাই মানটা চেঞ্জ করে দিতে পারবো, এখানে আমি এক পর্যন্ত ভ্যালুটা নিতে পারবো। সো আমার এটা হয়ে যাচ্ছে, সো আমি এটাকে অ্যাকসেপ্ট দিয়ে দিচ্ছি। আসার পরে যে ওয়ালের কত ব্রিকের এমএম, ওয়ালের থিকনেসটা, হিট কোএফিসিয়েন্টটা এখানে এটা শো করতেছে। এটা হচ্ছে ইন্টারনাল। সেম ওয়েতে ইন্টারনালে ক্লিক করি। আমরা যদি চাই ইন্টারনাল সেম, যদি আমরা নিজেদের মতো মার্কটা বসাতে চাই তাহলে এটা মার্ক বসাতে পারবো। আর যেহেতু আমার এটা সিস্টেম থেকে আমি নিচ্ছি, সিস্টেম অনুযায়ী আমি এটা করে দিচ্ছি। ইন্টারনাল পার্টিশন, ইন্টারনাল ওয়াল যেগুলো আমরা বলেছিলাম সেই ইন্টারনাল ওয়ালগুলো, পার্টিশন বলতে আমরা ইন্টারনাল ওয়ালগুলো বুঝি। সো যেহেতু ইন্টারনাল আমরা সবগুলা একই রকম হতে পারে, আবার কিছু ডিফারেন্ট আছে। যেহেতু এটা 250 mm এর ওয়াল, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে দেখতে হবে যে আমাদের 250 mm এর ওয়াল আছে কিনা। যদি না থাকে তাহলে আমাদের মানে বেশিটাই নিতে হবে। কোনটা নিতে গেলে আমাদের কুলিং লোডে একটা প্রবলেম আসতে পারে, সেহেতু আমরা চিন্তা করতেছি এখানে নিয়ে নিতে, অথবা আমরা বাই ডিফল্ট এখানে মানটা বসাই দিয়ে আসতে পারি যে আমাদের এত mm লাগতেছে। এটা এখানে যদি থিকনেসটা আমি বসাই দিতে পারি তাহলে এটা হয়ে যাবে। সো আমি বাই ডিফল্ট থেকে নিয়ে নিচ্ছি, যেটা আমার দেওয়া আছে এখান থেকে আমি একটা নিয়ে নিচ্ছি। সো আমার দুইটা ইন্টারনাল ওয়াল ছিল, সেই দুইটা ইন্টারনাল ওয়ালের আমাদের এখানে কাজটা হয়ে গিয়েছে। এই দুটাকে আমাদের ইন্টারনাল ওয়াল হিসেবে ডিফাইন করা ছিল। তারপরে যেটা যায় হচ্ছে আন্ডারগ্রাউন্ড ওয়াল, যেটা হচ্ছে আমরা স্ল্যাব হিসেবে বলি, সেটা আমাদের এখানে স্ল্যাবে আমরা চলে যাচ্ছি।
স্ল্যাবের থিকনেসটা আমাদের এখানে দিয়ে দিতে হবে, স্ল্যাবটা কি টাইপের হতে পারে সেটা এখানে ডিফাইন করতে হবে। আমরা 200 mm এর দিয়েছিলাম, সো এখানে 200 mm এর লাইট ওয়েটের আছে, আমরা 200 লাইট ওয়েটের নিয়ে চাচ্ছি। অথবা সেম ওয়েতে আমি আগে বলে আসছি, যদি কেউ চায় বাই ডিফল্ট দিয়ে সেখানে দিয়ে দেওয়ার জন্য, সেটা এখানে বসাতে পারবে মানগুলো, তাহলেও হবে। সয়েল থার্মাল কন্ডাক্টিভিটি মানটা যদি চেঞ্জ করা দরকার তাহলে সেই মানটা চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নেই। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে থিকনেস এত, থার্মাল কন্ডাক্টিভিটি এত, থার্মাল রেজিস্ট্যান্স এত। সো এটা হয়ে গেল। নেক্সট হচ্ছে রুফ। রুফটা আমাদের সেম 200 mm ছিল। সো কনক্রিট রুফ যেহেতু এটা ইউজ করতেছি আমরা, ভার্সেলিং ইনসুলেশন, কনক্রিট, লাইট ওয়েট, হেভি ওয়েট, আমরা এখানে লাইট ওয়েটটি নিচ্ছি। সো আমাদের রুফ পোরশনটা হয়ে গেল, কারণ আমি যেখানে যেখানে ক্লিক করব সেই জায়গাটা আমাদের 3D তে দেখা যাবে যে আমি এই পোরশনটাতে কাজ করতেছি। দেন আসলে ডোরে, ডোরে হচ্ছে ইউভি ফ্যাক্টরটা দিয়ে দিতে হবে। ডোরের ইউভি ফ্যাক্টরটা কোথায়? তো এখানে যেটা হচ্ছে যে আমাদের একটা সুবিধা হচ্ছে, আমরা এখান থেকে যদি ইঞ্জিনিয়ারিং টুল বক্সে যাই তাহলে আমরা হচ্ছে থার্মাল কন্ডাক্টিভিটিটা পেয়ে যাব। এখানে হচ্ছে আমাদের ডোর, ক্লাস ডোর, এগুলো সবকিছু টানা করে দেওয়া আছে। সো আমরা যেহেতু ডোর খুঁজতেছি, সেখানে ডোরটা আমরা দেখতে হবে যে ডোর এখানে কন্ডাক্টিভিটি কত দেওয়া আছে। ডোর কন্ডাক্টিভিটি আমরা খুঁজে নিচ্ছি। আমরা বলেছিলাম যে এখানে যদি মান দরকার হয় তাহলে আমরা ওই যে ইঞ্জিনিয়ারিং টুল বক্স থেকে আমাদের মানগুলো নিতে পারবো। ডোরের কোএফিসিয়েন্টটা আমাদের এখানে, ডোরের কোএফিসিয়েন্টটা দেওয়া আছে। সিঙ্গেল হিট মেটার যেটা আমাদের কোএফিসিয়েন্ট দেওয়া আছে, যেখানে আমি কত নিতে চাচ্ছি 6.8 দেওয়া আছে এখানে, তো আমরা 6.8 দিয়ে নিতে পারি এখানে। অথবা 1 ইঞ্চি যদি উডের হয় তাহলে 3.8, 2 ইঞ্চি হয় তাহলে এত। সো আমরা সিঙ্গেল শিটের করতে যাচ্ছি, বা এখানে একটা মেটাল করতে যাচ্ছি, যেটাই হোক আমরা নিয়ে নিতে যাচ্ছি। এখানে অবজারভেশনটা হচ্ছে অটোমেটিক নিয়ে নেবে, আমি ডার্ক দিয়েছি, ডার্ক ইন্টারমিডিয়েট লাইটিং আছে, তো আমি এখানে হচ্ছে ইন্টারমিডিয়েটটা নিয়ে নিচ্ছি, অথবা ডার্কও দিতে পারে, সেটা অটোমেটিক নিয়ে নিচ্ছে। এখানে হচ্ছে তার কোএফিসিয়েন্টটা বসিয়ে দিতে হবে মানটা। দিয়ে দিচ্ছি আমরা। সো ডোর সবগুলো যেহেতু আমাদের একই রকম, তাই আমরা যেটা করবো যে এখানে একটাকে সিলেক্ট করে যদি আমরা বসিয়েছি মান, অটোমেটিক বাকিগুলো এখানে বসানো যাবে। সো আমার সবগুলো ডোর মোটামুটি এখানে হয়ে গেছে যদি আমি সিলেক্ট করি। সেটিতে আমরা দেখতে পারবো যে যেটা আমরা ক্লিক করতেছি ওই ডোরগুলো দেখাচ্ছে না, এটা পুরো সিলেক্ট হয়ে গেছে। তারপর হচ্ছে গ্লেজিং উইন্ডো। এখানে আমরা একটা মিনিমাম রেফারেন্স করে নিই। এখানে আমার একটু সবসময় প্রবলেম হয় মিলিমিটার ফিটে, তাই আমি আমার মতন ইউনিটটা চেঞ্জ করে নিচ্ছি। স্টাইলে চলে যাচ্ছি। সো এখানে যদি নির্দিষ্ট ভ্যালু থাকে সেই ভ্যালুটা এখানে বসায় দিলেই হবে, অথবা যদি না হয় তাহলে ডিটেল ইনপুট দিতে হবে। সো এখানে আমি একটা রেফারেন্স ধরে নিচ্ছি, ধরে নিয়ে এখানে থিকনেসটা অটোমেটিক দেওয়া আছে যে গ্লাসের থিকনেসটা কত হতে পারে।
এটা একটা জিনিস দেওয়া থাকে যে আমার এই গ্লাসের আউটডোর গ্লাস যেটা আছে গ্লাসের থিকনেসটা এত, এটা আরো কম হতে পারে। যাই হোক যে মানটা থাকে সেটা আমরা দিয়ে দিব, অথবা এইখানে যেটা আছে স্পেসিফিক ইনপুট পয়েন্ট আমরা ভিডিও আর যে ক্লাসের ইউভি ভ্যালুটা আছে ইউভি ভ্যালুটা আমরা এই ইঞ্জিনের টুলবক্স থেকে নিতে পারবো। এখানে যেমন আমাদের একটা ভ্যালু দেওয়া আছে, এখানে অনেকগুলো ভ্যালু দেওয়া আছে যে লোই ক্লাসের, ডাবল ক্লাসের লোই, সো আমরা সিঙ্গেল সেটের একটা লোই ক্লাসটা নিয়ে নিতে পারি, এটা ভ্যালু হচ্ছে 0.32। সো আমরা এখানে মানটা বসায় দিতে পারি যে ভ্যালুটা হচ্ছে 0.32, বা ডাবল ক্লাস যদি চিন্তা করি তাহলে এটা এখানে চিন্তা করতে পারি, আমি সিঙ্গেল ক্লাস একটা চিন্তা করতেছি, অ্যাকসেপ্ট দিয়ে দিতে হবে। সো যেহেতু আমার একটা মান আমি বসিয়ে ফেলছি, সো ফটোটা তখন আবার নিয়ে নিই। সো মোটামুটি আমার যে ইনপুটগুলো দেওয়া দরকার ছিল উইন্ডোতে আমরা সেগুলো দিয়ে দিয়েছি। প্রত্যেকটা উইন্ডো এখানে দিলে ক্লিক করলে সে দেখাবে যে আমার উইন্ডোগুলো সেখানে সিলেক্ট করে নিয়ে নিয়েছে। ফুল প্রজেক্টটা যদি দেখতে চাই তাহলে আমরা এগুলো দেখতে পাচ্ছি। ব্যাটারি রুম ইন্ডিভিজুয়ালি দেখতে যাচ্ছি, কন্ট্রোল রুম একটু বড় করে দেখার সুবিধার জন্য, দেন ম্যানেজার রুম, টয়লেট, সবগুলো রুম আমার হয়ে গিয়েছে। আমরা সেভ করে দিই। এরপর যেটা হচ্ছে এজ ক্যালকুলেশন, যে অনেক ধরনের অ্যাঙ্গেল গুলো থাকে, অনেক ধরনের কোণ গুলো থাকে, তো এখানে হচ্ছে কোডটা আমরা কোন কোড এক্সট্রা নিতে চাই, এখানে কয়েকটা কোড আছে, তো আমরা আইএসও এটা নিয়ে করতেছি। ইন্টারফেস দিয়ে দিতে পারতেছি আমরা এখানে ম্যানুয়াল ইন্ডিফেনশন, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ট্রান্সমিশন কোএফিশিয়েন্ট গুলো দেওয়া আছে, তো এটা আমরা অ্যাকসেপ্ট করে নিচ্ছি, দিয়ে অ্যাকসেপ্ট দিয়ে দিচ্ছি। প্রসেসিংটা করে ফেলেছে, যদি আমরা অ্যাকসেপ্ট দিই তাহলে প্রসেসিংটা হয়ে যাবে। আপডেট প্রসেসিং রেজাল্ট হচ্ছে যে এস গুলো এত আছে, ইউজফুল হচ্ছে এত, ডিলিট করে দিচ্ছে এত। সো এটা আমাদের ডিজাইনের আননেসেসারি গুলো আমাদের দরকার হচ্ছে না, সেগুলো রিমুভ হয়ে যাচ্ছে। সো এরপর যেটা হচ্ছে এক্সপোর্ট করতে হবে, এটার একটা ফাইল হচ্ছে সাইপেতে চলে যাচ্ছে, আর একটা আমার ব্যাকিং ফাইল হিসেবে তৈরি থাকতেছে, দেন আপডেট করে ফেলবো আমি। আপডেট দিলে সে অটোমেটিক আপডেট হয়ে যাবে। এটা হচ্ছে যে আমরা সিস্টেমে আমাদের যে ধরনের ইনপুট দেওয়া দরকার ছিল সেই ইনপুটগুলো আমরা দিয়ে দিয়েছি, এটা এখন সার্ভার আপ হয়ে গেল। এখন যেটা হচ্ছে আমাদের থার্মাল লোডটা তো করতে হবে। থার্মাল লোডে যাওয়ার আগে সবার আগে যেটা দেখতে, এটা পুরোপুরি ASHRAE স্ট্যান্ডার্ড অনুযায়ী করা হয়েছে, সো এবং সাইপে এটা কলিব্রেশন করে ডিজাইনটা সফটওয়্যারটা বেস করেছে। তো প্রথমে হচ্ছে আমাদের যেটা করতে হবে লোকেশনটা, লোকেশনে যেটা করতে হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে এশিয়া নিব, তারপরে হচ্ছে বাংলাদেশ। আমাদের এখানে দুইটা হচ্ছে সাইপি সফটওয়্যার যেটা ইনপুট করেছে, যে আমাদের ঢাকা এবং চিটাগংটা করেছে ওরা 19 সালের জুনে আমাদের বাংলাদেশে ফার্স্ট কনফারেন্সটা করে গিয়েছিল, তারপর ওরা বলেছিল যে আমাদের বাংলাদেশ ওয়েদার আপডেটটা ওরা ওদের সফটওয়্যার বিল্ড করবে, সেই অনুযায়ী ওরা আমাদের দুইটা এয়ারপোর্টের রেফারেন্স ওরা নিয়েছে। এটা হচ্ছে আউটডোর হিউমিডিটি এই কন্ডিশনটা, যেখানে হিউমিডিটি কন্ডিশনটা কেমন থাকতে পারে সেটা চাই এখানে কেউ এটা 100% করে দিতে পারবে। মান্থলি এভারেজ এখানে, এবং লংজিটিউড টেম্পারেচার চেঞ্জ করে দেওয়া যায়, এটা আমরা যখন আপডেট করার ব্যাপারটা আসবে তখন আমরা দেখাবো এটা কিভাবে করা যায়। সেটা সে অটোমেটিক সফটওয়্যার যে এখানে লংজিটিউড টেম্পারেচারটা নিয়ে নিচ্ছে, অ্যাকসেপ্ট দিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে বাল্ব আর হিউমিডিটি আমরা কত চাচ্ছি এখানে সেটা এখানে ডিফাইন করে দিচ্ছে, গ্রাউন্ড ট্রান্সফার টেম্পারেচার কত আছে, এটাকে আমরা 99 ধরে নিচ্ছি, আর এটা হচ্ছে 80 দেওয়া আছে, এটা থাকে আমাদের দেশে এভারেজ এরকম কিছু একটা থাকে। তো এখানে যদি লংজিটিউড ল্যাটিটিউড চেঞ্জ করে দিতে চাই অ্যাজ পার সাইড অনুযায়ী, সেই এখানে এটা চেঞ্জ করে দিতে পারবে। ডেলাইট সেভিংটা অটোমেটিক নিয়ে নিতে পারবে, সেটা যদি দিয়ে দিতে হয় এখানে দিতে হবে, টাইম জোন যেটা দেওয়া আছে সেটা সেখান থেকে নিয়ে নিতে পারবে।
সো এটা দিয়ে দিলে সে আমি এবং এটা কত যাচ্ছে যে স্টার্টিং মানটা কত যাচ্ছে লাস্ট মানটা কত যাচ্ছে সেটা এখান থেকে দিয়ে দিতে পারবেন। যেমন স্টার্টিং মানটা এত, লাস্ট মানটা এত। আমি অনেক ডিটেইলে না করে জাস্ট আপনাদেরকে বেসিকটা বোঝানোর জন্য আমি যেভাবে করা দরকার সেটা করে যাচ্ছি। যারা আরো ডিটেইলে করতে চান তাদেরকে যদি আমাকে নক করেন ফিচারে তাহলে আমি আরো ডিটেইলে এটা বোঝাতে পারবো, সমস্যা নেই। দেন অ্যাকসেপ্ট। সো আমার ওয়েদার আপডেটটা দেওয়া হয়ে গেল। সো আমরা এখানে হাইপোথিসিস ক্লিক করব। এখান থেকে আমরা একটা রেফারেন্স হিসেবে নিয়ে নেব, সেটা নিজের যে কোনো নামও দিতে পারি অথবা এখানে যদি রেফারেন্স ওইটা দিলে চলবে। সো এখন যেটা করতে হবে আমাদের একটা জোন অনুযায়ী ডিফাইন করতে হবে। সো আমরা এখান থেকে জোনগুলো নিয়ে নিচ্ছি। জোন 1, জোন 1, জোন 1 টু জিনিসটা হচ্ছে যে এখানে আমি একটা ফ্লোর করতেছি, আপনার হতে পারে একাধিক ফ্লোর আছে, 5 থেকে 7-8টা ফ্লোর থাকতে পারে বা আরো বেশি একাধিক ফ্লোর। তখন এই প্রত্যেকটা জোনে যদি একটা ফ্লোর চলে যায় তখন আপনার ক্যালকুলেশনটার সময় ওই ডাটা শিটটা দেখতে সুবিধা হবে। স্পেস সিলেকশন করে দিচ্ছি। এখানে যেমন হচ্ছে আমার, আমি যদি এখানে প্রজেক্টে ক্লিক করে দিই তাহলে আমার সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এবং এখান থেকে আমার স্টার্টার কুলিং দরকার হচ্ছে না, আমি স্টার্টার বাদ দিয়ে দিচ্ছি। আমার টয়লেটে কুলিং দরকার হচ্ছে না, বাদ দিয়ে দিচ্ছি। কিন্তু যেটা হচ্ছে যদি আমি যেটা বাদ দিয়ে দিচ্ছি ওইটার ভেন্টিলেশনটা আমি দেখতে পারবো না, তাহলে ভেন্টিলেশনটা আমার এখানে মিসিং হয়ে যাচ্ছে, যে এটার জন্য আমার কতটুকু ভেন্টিলেশন রিকোয়ারমেন্ট ছিল। সেটা যদি আমি ক্লিক করে দিই তাহলে ভেন্টিলেশনটা থাকতে পারবে। এখন এটা ডিপেন্ড করবে যে ডিজাইনার ডিজাইন করবে, যে ক্যালকুলেশনটা করবে তার আসলে কোথায় কোন কোন জায়গাটা রিকোয়ারমেন্ট সেটার উপর ডিপেন্ড করবে। আমি সবগুলো নিয়ে নিলাম, এক্সেপ্ট দিয়ে দিচ্ছি। এটা হয়ে যাওয়ার পর যেটা করতে হবে আমাদেরকে, আমার পুরো জায়গাটা সুইচ হয়ে গেল, সিলেক্ট হয়ে গেছে দেখতে পাচ্ছি। এরপর যেটা করতে হবে আমাদেরকে এটা আপডেট করতে হবে। আপডেট করলে আমরা ডাটা শিটটা দেখবো যে আমাদের রেডি হয়ে গেছে। সো এখানে কমপ্লিট রিপোর্টটাতে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের কমপ্লিট রিপোর্টটা চলে আসছে। এই রিপোর্টে আমাদের কুলিং লোডটা চলে আসছে, যে আমাদের কোন রুমে কত লাগতেছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, যে আমাদের এই রুমটাতে এত লাগতেছে। টোটাল আমাদের লাগতেছে হচ্ছে গিয়ে 88,875.6 বিটিউ আওয়ার। সেটাকে নরমালি যেটা আমরা করি 88 বিটিউ আওয়ার কে। সো এখানে আমার প্রায় 7 টনের 7.5 টনের মতো লোড লাগতেছে। যদি আমরা এটা ম্যানুয়ালি করি বা আরো ডিটেইলে যদি করতে পারতাম তাহলে আমরা দেখতে পেতাম যেটা হয়তো 10 থেকে 12 টনের মতন রিকোয়ারমেন্ট হচ্ছে। আর যদি আমরা ম্যানুয়ালি ক্যালকুলেশন করি সে অনেকে হয়তো দেখা যেতে পারে এটা আরো বেশি আসতে পারে, কিন্তু আসলে সফটওয়্যার অনেকগুলো এজ ক্যালকুলেট বাদ দিচ্ছে, দেন হচ্ছে অনেকগুলো কর্নার থাকে বা বিমগুলো থাকে সেই জিনিসগুলোকে বাদ দেয়। এবং অ্যাকচুয়ালি যদি আমার নর্থ সাউথ ডিরেকশনটা ঠিক মতন দেওয়া থাকে তাহলে এটা অ্যাকচুয়াল মানটাই দিবে। সো এই ম্যানুয়াল ক্যালকুলেশনের সাথে যদি অনেক ডিফারেন্স হয় তাহলে আমি বলবো এই সফটওয়্যারটা ডিজাইন যেটা লোডটা পাচ্ছি এটা ওকে। সো এটার সাথে আপনি 5% কম বেশি করে সেটা একটা মান আপনার তৈরি করতে পারেন যে হ্যাঁ আমার এত আসছে, এত আমি সাজেস্ট করতেছি, এটা আমার ক্যালকুলেশন, এটা সাজেস্ট করতেছি। সেখানে ফুল একটা ডাটা শিট তৈরি আছে পুরো লোড ক্যালকুলেশন এবং উইথ গ্রাফ সহকারে, যে কোনটা আমার কথা হচ্ছে কোন রুমে আমার কতটুকু আছে পুরো মান তুমি আমাকে দেখা দিচ্ছে। লোড সামারি, তো একদম প্রথমে দেখবেন ডাটা শিটের উপর দুইটা জিনিস দেওয়া থাকবে, একটা হচ্ছে কুলিং লোড সামারি আর একটা হচ্ছে কুলিং লোড স্পেস সামারি। সো প্রথমে যে জিনিসটা আপনার শিটে দেখতে পারবেন এইখানে যে স্পেসটা আছে এটা দেখে প্যানিক হওয়ার কিছু নাই যে আমার এইখানে আমি এত স্পেস দিচ্ছি দেখতেছি একটা স্পেস দিচ্ছি, কিন্তু এইটার স্পেস ডিটেইলটা আমরা নিজে নিজে দেখতে পারবো। ফার্স্ট যে পেজগুলো আসবে সেটা হচ্ছে কুলিং লোড লোড সামারি দেখতে পাচ্ছি, আর এরপরে হচ্ছে স্পেস সামারি, যে আমার স্পেস সামারিটা দেখাচ্ছে এরকম ভাবে যে আমার ব্যাটারি রুমের জন্য এত ছিল, নেট ফ্লোর এত, নেট ভলিউম এত, এখানে ইনডোরের জন্য আমি এত ধরছি, আউটডোরের জন্য এত ধরছি, ইলেকট্রিক ইউনিট এত।
এখানে প্রত্যেকটা ফেসকেট যেমন সারফেস ওয়াল নর্থ সাউথ সে ডিফাইন করছে। যেখানে আমার সাউথে এত, নর্থে এত, মানে ওরিয়েন্টেশনটা সে দেখাচ্ছে যেখানে ফেসকেট এত, সেটার অনুযায়ী আমার ইউ ভ্যালুটা এত, এবং এত ফিট আছে এখানে আমার, এবং এটা পিটিও এত। সো এটাকে পুরোপুরি একটা সেন্সিবল লোডটা এখানে ধরে নিচ্ছে, নিয়ে একটা সামারি সে করে ফেলছে, লোড সামারি দেওয়ার পর সে এত লাগতেছে। তো এখানে আপনাদের প্রচুর পরিমাণে ডিটেল যারা আপনারা এই সফটওয়্যারটা ইউজ করতে পারবেন। আমি মনে করি যদি এটা একটা সফটওয়্যার কাজ করে যদি কোনো ক্লায়েন্টকে দেওয়া হয়, ক্লায়েন্ট আশা করি যদি তারা বুঝতে পারে তারা হ্যাপি হবে, কারণ এখানে মানে অনেক ডিটেল দেওয়া থাকে, যেটা নরমালি আমরা যেসব সফটওয়্যারগুলো ইউজ করি বা ম্যানুয়ালি করি এগুলোতে আসলে জাস্ট ক্লায়েন্টকে বোঝানো যায় যে এত টন লাগে, বা অনেক সময় দেখা যাচ্ছে আমরা একটা স্পেসিফিক বলে দিচ্ছি বা কিছু লোড ক্যালকুলেশন করে ডিফারেন্ট করতেছি। আসলে এই সফটওয়্যারটা ইউজ করতে পারলে একদম অ্যাকচুয়ালটা পাচ্ছি এবং হিউজ একটা ডাটা শিট পাচ্ছি যেটা রেফারেন্স হিসেবে আমার কাজ করবে। এখানে আমরা যেটা হচ্ছে হিটের অকুপেন্সি দিয়ে আসছিলাম, যে আমাদের অকুপেন্সিটা কোন যে কত আসতেছে, হিটটা লাইটিং এর জন্য কত, ইন্টারনাল ইকুইপমেন্টের জন্য কত আছে, মিসলেনিয়াস কত আসতেছে, সেই লোডগুলো সেখানে ডিফাইন করতেছে। এবং ভেন্টিলেশন এন্ড ইনফিল্ট্রেশন হিট কিন্তু সেখানে আসতেছে, যে আমাদের এখানে ভেন্টিলেশন সে এত ডিক্লেয়ার করতেছে। সো ইন ডিটেইলে একটা মানে প্রত্যেকটা স্পেসের জন্য তার এখানে ডিটেইল ক্যালকুলেশনটা দেয়া আছে। সো এটা হয়ে গেলে যে আমরা অ্যাকসেপ্ট দিয়ে দেব যে হ্যাঁ আমি এটা অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো এরপর যেটা করতে হবে যে আমার এটাকে আবার এক্সপোর্ট করতে হবে। সো এটা সার্ভারে চলে যাচ্ছে, আর একটা হচ্ছে আমার সিতে রয়ে যাচ্ছে। সো আমি এটাকে আমি অ্যাকসেপ্ট দিয়ে দিচ্ছি। সো আমি যদি হচ্ছে এখন আমার বিম সার্ভারে যাই তাহলে আমার প্রজেক্টটাকে আমি দেখতে পারবো। সো এখানে প্রজেক্টে যাব, এখানে আমার সেই প্রজেক্ট হচ্ছে আমার, আমি আবার কনফার্ম করে নিচ্ছি কারণ এটা দেখাচ্ছে যে এখন হয়নি। একটু সিনক্রোনাইজ চেক করে নিই, যেটা সরি আমার সিনক্রোনাইজটা লগ আউট করা ছিল যার কারণে এটা আপলোড হয়নি। তো আপনার যদি এরকম আপডেট করার সময় যদি আপনার এই সিনক্রোনাইজারটা বিম সার্ভারের সাথে যে সিনক্রোনাইজটা করে এই সফটওয়্যারটা যদি এটা লগইন করা না থাকে তাহলে সফটওয়্যারটা আপনার লগইন হবে না, মানে আপলোড করা হবে না। সো এখান থেকে আমি অ্যাকসেপ্ট দিয়ে দিচ্ছি, সেটা অটোমেটিক সে নিয়ে নেবে। সো এখান থেকে সে অটোমেটিক এটা করে নিচ্ছে সাবমিট। আমরা মেইন টাইমে আরেকটা কাজ করে আসি। সো এটা পুরো ফাইলটা যদি আমি আমার পিডিএফ আকারে চাই তাহলে যেটা করতে হবে এই কমপ্লিট রিপোর্টটাতে আমার ক্লিক করতে হবে। পুরো ডেটা শিটটা চলে আসছে। সো এক্সপোর্টে চলে যাব, আমি এখানে এক্সপোর্ট পিডিএফ ফাইলটা নিয়ে নিব। এই ফাইলটা আপনি যেখানে এটাকে রাখতে চান আপনি সেখানে যেটাকে রাখতে পারবেন, যেখানে সেখানে অ্যাকসেপ্ট দিলে এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। যদি চান আপনি এখানে আরো ফরম্যাটে নিতে পারবেন, এখানে ওয়ার্ড অ্যাড করতে পারবেন, ওয়ার্ড থেকে এক্সেল করতে পারবেন। সো ডিপেন্ড করে সরাসরি আপনি এটা প্রিন্টও করতে পারবেন। আমরা দেখি যে আমাদের এটা আপলোড হলো কিনা। এখনো হয়নি আপলোড।
তারপর আমি আমার সফটওয়্যারটা চলে যাই। আমার সফটওয়্যারটা মানে ডিজাইনটা এখন সাইপে বিম সার্ভারে, মানে এটা বিম সার্ভারে রয়ে গিয়েছে। আমরা এটা বিম সার্ভার থেকে এখন দেখতে পারবো এবং আমার কন্টাক্টে যারা থাকবে তারা এটা সবাই দেখতে পারবে এবং এই সফটওয়্যারটা যাদের যদি আমি ওইভাবে ডিফাইন করে দেই তাহলে তারা এই ডিজাইনটা নিয়ে কাজ করতে পারবে। সো এটা হচ্ছে আমার এটা, আমি এখানে ট্রান্সপার্ট হিসেবে দেখতে পারবো সাইপার লোডটা যদি চাই তাহলে আমি কোন স্পেসগুলো আমার লোডিং হয়ে গেছে সাইপে সেটা এখানে দেখাচ্ছে যে আমি এই সাইনগুলো হচ্ছে সাইপার থার্মোমিটারে নিয়ে আসছি। এখানে আমাদের লাইটটা এখনো ইনপুট হয়নি, সিনক্রোনাইজ কাজ করতেছে। সেরকম অনেকগুলো প্রজেক্টে আমি কাজ করেছি যেগুলো এখানে সবগুলো আমার সার্ভারে রয়ে গিয়েছে। সো হয়তো পিসিবিটা হয়ে যাচ্ছে, আমি কিছুক্ষণের ভিতরে আপডেটটা পাবো। একটু রিফ্রেশ করে আসি। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এটা আপলোড হয়ে গেছে সার্ভারে। সো আমরা এখন যদি ক্লিক করি তাহলে আমরা ডিটেইলটা দেখতে পারবো। এখানে চলে আসছে থার্মাল লোডটা এবং লাইটিং লোডটা। তো আমরা এখানে দেখে নিই, একটু বড় করে দেখি তাহলে সুবিধা হবে বোঝার জন্য। এটা ট্রান্সফার করে নিলাম, স্লিপার লোডটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের লাইটিং, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লাইটিং স্পেসটা এভাবে করা আছে। এবং একই সাথে যদি এটা আরো মজার ব্যাপার হচ্ছে প্লাম্বিং ডিজাইনার করতে পারবে, স্ট্রাকচারাল আর্কিটেকচার সবাই একই সফটওয়্যারটা ইউজ করে করতে পারবে। যদি কোনো কারণে যদি আমাদের ডিজাইনে কোনো চেঞ্জ আসে তাহলে এখানে নোটিফিকেশনটা দিয়ে দিবে যে আমার এখানে কি ধরনের চেঞ্জ আসতেছে। যেমন এখানে you maybe change the PCB only need to make a change এটা ফাইল আর্কিটেক্ট মডেল আইসি। সো আমাকে বলতেছে যে আমি যেহেতু ডিজাইন ফাইলটা চেঞ্জ করছি, এটা হচ্ছে আর্কিটেক্ট ফাইলটাকে আমার এই সফটওয়্যারটাকে আপডেট করতে হবে। সো সাইপে থার্মাল দিয়ে যে আমার যে পুরোটা হচ্ছে সাইপে থার্মাল আন্ডার চলে এসেছে, এখন এটা রেড কালার হয়ে গেছে। সো এই জায়গাটা আমার পুরোপুরি এখন কুলিং ক্যালকুলেশন করা কমপ্লিট। কি না থাকতো তাহলে এটা দেখাতো না। তো যেহেতু আমাকে আপলোড করতে বলছে সেটা আমি এটাকে আপলোড করে নিচ্ছি। প্রথমে এক্সপোর্ট করতেছি। এটাকে আপডেট করে দিতেছি। সো এই সাইপি আইএফসি বিল্ডার্সটা হচ্ছে আমাদের মেইন সফটওয়্যার, এটাকে বেস করে আমাদের সব ডিজাইনটা করতে হবে। ইন দ্য মিনটাইম যদি আমার মনে হয় যে আমার এই রোল প্রিলোড করা হয়ে গেছে, আমি তো ডাটা শিট করে ফেলছি, তো আমার যদি একটা রুম চেঞ্জ করার দরকার হয় তাহলে তো আমার ঝামেলা হয়ে যাবে বা ভাড়া হয় না, কোনো সমস্যা নেই। আপনি এখানে যদি যে কোনো একটা পোরশন যদি আপনি সরাতে চান বা চেঞ্জ করতে চান বা বাদ দিতে চান, সেটা অটোমেটিক এখানে নিয়ে নেবে এবং ওইটাকে যেটা করতে হবে সাইপি লোড করছে ওটাকে ওই স্পেসটাকে আপডেট করে দিতে হবে, তাহলে এটা অটোমেটিক নিয়ে নেবে, এনে কোনো সমস্যা হবে না। সো এইটুকু ছিল হচ্ছে আমাদের সাইপি সফটওয়্যার ইউজ করে কিভাবে কুলিং লোডটা ব্যবহার করব আমরা করব এবং কিভাবে ডাটা শিটটা তৈরি করব সেটা। সো এই কুলিং লোড এবং হচ্ছে নিয়ে যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমার ইউটিউব যে চ্যানেলটা আমি দিচ্ছি এখানে আপনারা কমেন্টস করতে পারেন। যদি ভালো লাগে, মনে হয় এটা দেখে উপকৃত হবে, তাহলে এটা শেয়ার করে দেন অন্যের জন্য, সে উপকৃত হবে। এবং এই সফটওয়্যার গুলো হচ্ছে আপনারা যদি কেউ চান তাহলে এই বিম সার্ভার থেকে স্টোরে গিয়ে আপনারা এটা নিতে পারবেন। তো তার আগে যেটা করতে হবে, আপনাকে বিম সার্ভারে একটা লগ ইন করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে এই আইডি মেল আইডি দিয়ে আপনি হচ্ছে এই সিনক্রোনাইজারের মাধ্যমে এটার সাথে কোলাবরেশন করতে পারবেন। যখন আপনি কাজ করবেন তখন এই বোথ সাইডেই, মানে আমি যেমন এখানে আমার রেজিস্ট্রেশন করা ছিল এই লগইন আইডি দিয়ে করেছি, ওইটা সেম
আইডি, তো দুইটাই আমরা ম্যাচ করে নিচ্ছি। সো এখানে দেখা যাচ্ছে যে সাইপের হিউজ সফটওয়্যার আছে যেগুলো ফ্রি, এগুলো চাইলে আপনারা ফ্রি ইউজ করতে পারেন। এবং দেখুন আমরা যেমন একটা সাইপি লোডের ক্যালকুলেশন করেছি, এবং সাইপি লোডের এখানে অনেক ধরনের ফিচার রয়েছে যেগুলো যে মডিউলগুলো ইউজ করে আপনারা করতে পারেন সোলারের আছে। সো এগুলো চাইলে আপনারা ইউজ করতে পারেন। এবং ইন দ্য টাইমে যদি আপনাদের কোনো কারো হেল্প দরকার হয় সেটা আমি করব, কারণ এই সাইপির লোকাল এজেন্ট হিসেবে আমার কোম্পানি কাজ করতেছে। তো আজকে এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।